তো হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, আজকের আমি কিন্তু একটা দারুণ কিন্তু নতুন টেক নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, অনেকে কিন্তু রিংটোন ভালোবাসেন। তো বন্ধুরা, অনেকের যে ফোনে ডিফল্ট যে রিংটোনগুলো থাকে সেই রিংটোনগুলো কিন্তু কারোর অনেকের পছন্দ হয় না। তো বন্ধুরা, তাদের জন্য কিন্তু আমি দারুণ রিংটোন অ্যাপস নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমি একটা নয় আপনাদেরকে দুটো অ্যাপস দেখিয়ে দেবো, এই রকম রিংটোন অ্যাপস। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে কী কী রিংটোন আপনারা ব্যবহার করতে পারবেন, আপনাদের পছন্দ মতন রিংটোন কিন্তু ব্যবহার করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, তো বেশি দেরি করবো না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে নেবেন, নিচে কমেন্টে জানাবেন কেমন লেগেছে, এবং চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকম সব নলেজফুল ভিডিও সবসময় পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এর জন্য কিন্তু আপনাদেরকে প্রথমেই বললাম যে দুটো অ্যাপ্লিকেশানের কথা আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই দুটো অ্যাপ্লিকেশান কীভাবে ইনস্টল করবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো, বা আমার ভিডিওর নিচে ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা চলুন, আমি প্রথম অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিচ্ছি। তো সিম্পলি আমি প্রথম অ্যাপ্লিকেশানটি ওপেন করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে ঠিক এইরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। ঠিক আছে বন্ধুরা? তো আসার পরে এখানে অটোমেটিক্যালি এইরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে, আপনাদেরকে অ্যালাউ করতে বলবে। ঠিক আছে বন্ধুরা? সিম্পলি দুবার অ্যালাউ, আমার এখানে দুবার অ্যালাউ চেয়েছে। আপনারা আপনাদের অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন, না চাইলে কোনো ব্যাপার নেই, কিন্তু অ্যালাউ চাইবেই। তো আমি সিম্পলি এখানে অ্যালাউ করে দিচ্ছি। তো সিম্পলি আমি এখানে দুবার অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন প্রচুর পরিমাণে রিংটোন আছে। ঠিক আছে বন্ধুরা? এখান থেকে আপনাদের পছন্দ মতন কিন্তু রিংটোন ব্যবহার করতে পারেন। তো আমার খুবই ভালো লাগে রিংটোনগুলো শুনতে। তো আমি একটা মানে কয়েকটা আপনাদেরকে শুনে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে সিম্পলি ট্যাপ করবেন, দেখুন দেখুন কত ভালো ভালো রিংটোন। এখান থেকে কিন্তু দারুণ দারুণ কিন্তু রিংটোন ব্যবহার করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা? তো সিম্পলি এবারে তো সিম্পলি এখানে যদি এবারে যদি ধরুন আপনার একটা রিংটোন ধরুন পছন্দ হয়েছে। ঠিক আছে বন্ধুরা? তো সিম্পলি এটাকে আপনারা রিংটোন সেট করবেন কীভাবে, এই যে দেখুন থ্রি ডট আছে, সিম্পলি থ্রি ডটে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের সামনে ঠিক এইরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা যদি ডিফল্ট মানে রিংটোন হিসেবে সেভ করতে চান, এখানে ডিফল্ট রিংটোনে ট্যাপ করবেন। আপনারা যদি নোটিফিকেশান সাউন্ডে ইউজ করতে চান, তাহলে এই নোটিফিকেশান সাউন্ডে ইউজ করবেন, এবং আপনারা অ্যালার্মে ইউজ করতে পারেন। আপনারা পার্টিকুলার যে কোনো কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু ইউজ করতে পারেন, বা এখানে মোর অ্যাপসে বিভিন্ন অ্যাপসে কিন্তু ইউজ করতে পারেন। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এই গেল আমার প্রথম অ্যাপ্লিকেশান। এবারে আমি আপনাদেরকে সেকেন্ড অ্যাপ্লিকেশানের কথা কিন্তু মানে সেকেন্ড অ্যাপ্লিকেশানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তো আমি অ্যাপসটি ওপেন মানে হ্যাঁ, অ্যাপ্লিকেশানটি ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক কিন্তু এইরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। আসার পরে কিছুক্ষণ একটু ওয়েট করতে হবে, ওয়েট করলে আপনাদের সামনে ঠিক কিন্তু এইরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিন এখনই। ভিডিওটি কিন্তু খুব ভালো একটা নলেজফুল ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, এবারে দেখুন রিংটোন সেভ করার জন্য আপনাকে কী করতে হবে, দেখুন এখানে দেখুন অনেক কটা সেটিংস করতে হবে আপনাদেরকে। সিম্পলি এখানে 3-4টে সেটিংস চলে এসেছে। আপনার সিম্পলি এখানে দেখুন এন্টার আছে। ঠিক আছে বন্ধুরা? তো এন্টারে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু রিংটোন আছে, দেখতে পেয়েছেন বন্ধুরা? যদি আপনারা শুনতে চান এখান থেকে শুনতে পারেন, আবার এখান থেকে যদি আপনারা সেভ করতে চান তাহলে কি করবেন আপনারা, সিম্পলি দেখুন এখানে শেয়ার বাটন আছে, সিম্পলি এখানে শেয়ার বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে কী দেখাচ্ছে দেখুন, ট্যাপ শেয়ার সাউন্ড মাস্ট অ্যালাউ দ্য অ্যাপ রিটুয়েট। সিম্পলি এখানে ওকে করে দেবেন। দেওয়ার পর এখানে আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। সিম্পলি আপনারা এখানে পারমিশান দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন ফের কিন্তু এই শেয়ার অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে কিন্তু আপনাদের যে শেয়ার যেভাবে করে সেভাবে এখানে চলে আসবে। এখানে প্রথমে আপনাকে সেভ টু ড্রাইভ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ড্রাইভে আপনাদেরকে প্রথমে সেভ করতে হবে, তারপর কিন্তু আপনি এটা ডিফল্টে ব্যবহার করতে পারবেন। তো সিম্পলি সেভ টু ড্রাইভে করলে এখান থেকে আমি ট্যাপ করে দিলাম, ড্রাইভে ট্যাপ করে দিলাম। এখানে ফের কিন্তু ড্রাইভে অ্যালাউ চাইবে, সিম্পলি আপনারা অ্যালাউ করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন আমি এখানে কিন্তু মিউজিকটা চলে আসবে, এখানে সেভ করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন আমার কিন্তু সেভ হয়ে গেছে। এবার আমি এটা কীভাবে চেক করব, সিম্পলি ব্যাগে চলে আসবেন, এসে আপনার যে ফাইল ম্যানেজার আছে সেই ফাইল ম্যানেজারে চলে যাবেন। যাওয়ার পরে আমার এখানে ফোন স্টোরেজে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে অল ফাইলসে চলে যাচ্ছি। যাওয়ার পরে সবার নিচে দেখুন এই দেখুন চলে এসছে, দেখতে পাচ্ছেন MP3। এখানে যদি ট্যাপ করেন এখানে দেখুন চালু হয়ে যাবে। এখান থেকে যদি আমি মিউজিকে ট্যাপ করি দেখুন
দেখতে পেলেন বন্ধুরা। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা মিউজিক কিন্তু মানে আপনাদের পছন্দের মতন রিংটোন কিন্তু ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে ইনস্টল করবেন। তো তার জন্য কিন্তু প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করবেন স্যাট রিংটোন অ্যাপ 2020 বলে সার্চ করলে আপনাদের যে প্রথম অ্যাপ্লিকেশানটা দেখিয়েছিলাম, এই দেখুন এই অ্যাপ্লিকেশানটা প্রথম আপনাদেরকে দেখেছিলাম। এর যদি রেটিং দেখেন 4.2 রেটিং আছে এবং এর ডাউনলোড আছে কিন্তু 1 মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড আছে। একটা ভালো ট্রাস্টেড অ্যাপ, আপনারা এখান থেকে পছন্দের দারুণ দারুণ রিংটোন আপনারা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা এবার আমি দ্বিতীয় অ্যাপসটির কথা দেখিয়ে দিচ্ছি। এর পরের যেই অ্যাপসটি, এই অ্যাপসটি এর যদি আপনারা রেটিং দেখেন তাহলে 3.9 কিন্তু রেটিং আছে এবং 1 লাখের প্রায় উপর ডাউনলোড আছে। তো বন্ধুরা এটাও একটা ভালো অ্যাপস। আপনারা কিন্তু চাইলে দুটো অ্যাপস ইউজ করতে পারেন। দুটো অ্যাপস না করলে আপনারা যে কোনো অ্যাপস কিন্তু মানে যে কোনো একটি কিন্তু ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নিচে কমেন্টে জানাবেন রিংটোনগুলি আপনাদের কেমন লেগেছে এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকম সব নলেজফুল ভিডিও সবসময় পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।